সংসার জগৎটা নদীর চাইতেও বিচিত্র। নদীর এপার গড়ে ওপার ভাঙে, ভাঙা গড়ে মেতে থাকে সংসারও। আর সেটা নদীর মতো দিক অনুসরণ করে না। এক্ষেত্রে সময় পরিধি স্বল্প। আজ ভাঙবে কাল গড়বে, আবার কাল ভাঙবে আজ গড়বে। আর সেটা বেশিরভাগই হয়ে ওঠে মধ্যবিত্ত সংসারে। যেন নুন আনতে নিমিষে পান্তা ফুরিয়ে যায়। বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় এক, তবে গভীরে ঢোকলে দেখা যায় আরেক। বারংবার মিলাতে হিমশিম খেতে হয়। সংসার অনদের সাথে পার্থক্যতা বা বৈষম্যতা মিলিয়ে দেখলে এমনটাই ধরা পড়ে। মধ্যবিত্ত সংসারটা হলো ঠিক নদীর মতোই, ক্ষণে ক্ষণে রূপ পাল্টে। যদিও সময়সীমা একরকম নয়, তবে মিল কিন্তু একই রকম। এই বুঝি ভাঙা যারা যেন চালে ঘরে নেমে এলো তুমুল বৃষ্টি, সাথে প্রবল ঝড়। কথা মুড়ি দিয়ে শুয়ে থাকতে ভালোই লাগে, তবে চিন্তা একটাই, কখন জানি ধপা শাস্ত্রে পড়বে। ওদিকে বিত্তবানদের সংসার সেটা বিশাল সমুদ্রের জলরাশি, ভাঙার ভয়টা কম। হয়তো অনেক অনেক দিন বাদে রূপ বদলে যায়, আর সেটা প্রকৃতির ভয়াল ছবলে হয়েও যায়। কিন্তু এর প্রতি মানুষের চিন্তাটা কমই থাকে, কেননা আমরা তো অপেক্ষায়মান থাজাটা মাথায় নিতে অতটা অভ্যস্ত নয়। ডোবা বা পুকুর বলতে পারে গরিব ও নিম্নবিত্ত সংসারকে। আশাটা নেই বললেই চলে। খেলেও খুশি, না খেলেও খুশি। আশা বলতে দুমুঠো অন্ন পেটে উঠলেই চলবে। ছোট্ট পুকুরের ন্যায় নেই ভাঙন ভয়, রূপ বদলানোর অগাধ চেষ্টা, নেই স্রোতের কোণে বিলীন হয়ে দূরে কোথা হারিয়ে যাওয়ার বাসনা।